নমস্কার, আমি শৈরিঞ্জি পড়ুয়া, একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট। আজকের ভিডিওটিতে বাচ্চাদের ঘুমের মধ্যে দাঁত কিরমির খাওয়া বা ব্রাক্সিজম নিয়ে আলোচনা করব। ঘরোয়াভাবে প্রচলিত আছে বাচ্চার পেটে যদি কৃমি হয়ে থাকে তখন বাচ্চা ঘুমের মধ্যে দাঁত কিরমির খায়, কিন্তু বাস্তবে এই দাঁত কিরমির খাওয়া এবং কৃমির মধ্যে কোনো সংযোগ আছে কিনা তা বিজ্ঞানসম্মতভাবে কিন্তু সঠিক তথ্য প্রমাণিত হয়নি। কিন্তু বাচ্চা ঘুমের মধ্যে এতটাই দাঁত কিরমির খায় যে বাবা মারা ভয় পেয়ে যান, ভাবেন এই বুঝি দাঁতগুলো ঘুমের মধ্যে ভেঙেই ফেলবে। তবে এই বিষয় নিয়ে ভয় পাওয়ার কিছু নয়, তবে একে অবহেলাও করা যাবে না। চলুন আজকে এই বিষয় নিয়ে আলোচনা করি। আলোচনার শুরুতেই বলবো, অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। দাঁত কিরমির খাওয়ার প্রথম কারণ হিসাবে ধরা হয়ে থাকে যে বাচ্চা যদি দাঁতের কোনো সমস্যা হয়ে থাকে তখন বাচ্চা আর ঘুমের মধ্যে দাঁত কিরমির খায়। সাধারণত দাঁতের কোনো যদি শেপের সমস্যা হয়ে থাকে তখন বাচ্চার এই সমস্যা দেখা দেয়। এর পরের বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ, তাহলে বাচ্চা যদি খুব স্ট্রেসের মধ্যে থাকে, ডিপ্রেশনে থাকে, অ্যাংজাইটিতে ভোগে, তখন বাচ্চার মধ্যে কিন্তু এই সমস্যা দেখা দিয়ে থাকে। এছাড়া বাচ্চার যখন ঠান্ডা লেগে যায়, নাক বন্ধ হয়ে যায়, তখন বাচ্চা মুখ দিয়ে যখন শ্বাস প্রশ্বাস নেয় তখন কিন্তু বাচ্চা ঘুমের মধ্যে দাঁত কিরমির খায়। এছাড়া টনসিল যদি বেড়ে যায় তখন বাচ্চা ঘুমের মধ্যে দাঁত কিরমির খায়। এছাড়া বাচ্চা যদি অপুষ্টিতে ভুগে থাকে তখন বাচ্চার মধ্যে এই সমস্যা দেখা দেয়, বা পরিমাণ মতন জল যদি না খায় বাচ্চা তখন এই সমস্যা দেখা দেয়। আনহেলদি ফুড খেয়ে থাকলে, তখন পেটের কোনো সমস্যা হলে তখন বাচ্চা ঘুমের মধ্যে দাঁত কিরমির খায়। বা বাচ্চার মধ্যে কোনো শারীরিক অসুস্থতা শুরু হওয়ার পূর্বে তার শরীরে যখন অস্বস্তি তৈরি হয় তখন বাচ্চা কিন্তু ঘুমের মধ্যে দাঁত কিরমির খায়। সাধারণত এই কারণগুলোর জন্যই বাচ্চার মধ্যে এই দাঁত কিরমির খাওয়া দেখা যায়। চলুন এই সমস্যাগুলো বাচ্চার মধ্যে থেকে কিভাবে দূর করব সেই নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো, দাঁত সংক্রান্ত যে সমস্যাগুলো হয়ে থাকবে অবশ্যই ডেন্টিস্টের পরামর্শ নিন এবং দাঁতের সমস্যাগুলো সমাধান করুন। এছাড়া বাড়িতে নর্মালি আপনারা ঘুমানোর আগে অবশ্যই যেন ভালো করে ব্রাশ করে থাকে। এছাড়া একটু আঙুল দিয়ে দাঁতের মাড়ি, দাঁতটাকে একটু হালকা করে একটু মাসাজ করবেন, তাতে দেখা যায় বাচ্চা অনেক আরাম বোধ করে, তখন এই সমস্যাটা অনেকটাই কিন্তু কমে যায়। এরপরে অবশ্যই বাচ্চা স্ট্রেসে আছে কিনা, কোনো মানসিক সমস্যায় ভুগছে কিনা সে জায়গায় অবশ্যই আপনাকে খোঁজ নিতে হবে। আর যদি বাচ্চা কোনো মানসিক সমস্যায় ভুগে থাকে অবশ্যই সেই সমস্যার সমাধান আগে করতে হবে। এছাড়া বলবো, ঘুমোতে যাওয়ার আগে বাচ্চা কোনো স্ট্রেস যেন না পায়, বা অর্থাৎ আমি বলতে চাইছি বাচ্চাকে বকাঝকা করবেন না, মন খারাপ হবে এমন কোনো বিষয় আপনারা কিন্তু বাচ্চার সামনে বলবেন না, তাতে বাচ্চার ঘুম ভালো হয় না, তখন বাচ্চার ঘুমের মধ্যে দাঁত কিরমির খায়। এরপরে বলো, বাচ্চা অবশ্যই হেলদি ফুড খাবে, পরিমাণ মতো জল খেয়ে থাকবে সারাদিন, আর আনহেলদি ফুড যাতে না খায় সেই দিকে খেয়াল রাখতে হবে। এই জায়গাটা বারবার আমি বলে থাকি, হেলদি লাইফ রুটিন কিন্তু বাচ্চা সবসময় মেনটেন করে বাচ্চাকে চলতে হবে। এরপরে বলবো, বাচ্চা ঘুমোতে যাওয়ার আগে একটু হালকা স্ট্রেচিং এক্সারসাইজগুলো বাচ্চাকে করাবেন, বা আপনারা বাচ্চা যখন একটু শুয়ে পড়বে একটু পিঠে, হাতে পায়ে একটু মাসাজ করে দেবেন হালকা করে, তাতে বাচ্চা আরাম বোধ হবে, আরাম করে ঘুমাবে। বাচ্চা ঘুমানোর সময় একটা কমফোর্ট ফিল হবে, সেইভাবে তাকে ঘুমানোর ব্যবস্থা করে দিতে হবে। বা ঘুমানোর সময় একটু আপনি হালকা মিউজিক চালিয়ে দিতে পারেন। ঘুমানোর আগে যদি বাচ্চা একটু গল্পের বই পড়ে, বাচ্চার কিন্তু অনেক স্ট্রেসটা তার অনেক কমে যায়। তো এই জায়গাগুলো একটু আপনারা খেয়াল রাখবেন, ওর পাশে থাকবেন। এরপর বলবো, ঘুমোতে যাওয়ার অন্তত 2 ঘন্টা আগে টিভি, ফোন দেখা যেন অবশ্যই বন্ধ করে, কারণ অনেকটা টাইম যদি স্ক্রিন টাইম ওরা স্পেন্ড করে থাকে তখন কিন্তু ঘুমের মধ্যে তাদের ব্যাঘাত ঘটে থাকে, তখন বাচ্চা ঘুমের মধ্যে দাঁত কিরমির খেয়ে থাকে। এছাড়া বাচ্চার হেলথ ড্রিঙ্কসে কফিনযুক্ত ড্রিঙ্কস যাতে না তারা নেয় সে জায়গাটাই কিন্তু আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এই জায়গাগুলো যদি আমরা একটু যত্নশীল হয়ে যাই, দেখা যাবে বাচ্চার মধ্যে যেই সমস্যাগুলো আছে অনেকাংশেই কমে যাবে। আর যদি বাচ্চার মধ্যে মাত্রাতিরিক্ত হয়ে থাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, তাহলে দেখবেন বাচ্চার এই সমস্যার সমাধান হয়ে গেছে। তবে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নয়, এটা প্রায় দেখা যায় 3 থেকে 10 বছর বয়সের বাচ্চাদের মধ্যে। তো মা বাবা একটু যত্নশীল হলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। ভালো থাকুন, বাচ্চাকে সুস্থ রাখুন, এই বলে আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।